हेलो प्रिय शिक्षार्थी बंधुरा स्टाडी रूम यूट्यूब चैनल सकल के स्वागत। तुम्हारा देखो त्रिपुरा टेट पेपर वन और पेपर टूएर इंग्लिश पेडागोजी क्लस। इंग्लिश पेडागोजी फोनेटिक्स एक पार्ट आछेटा खूब इम्पोर्टेंट एवं एखान प्रत्येक बचर एक दूटी कखो एक क्वेश्चन कखो दूटी क्वेश्चन पेपर वाने आसे सेम पेपर टूते एखान क्वेश्चन आसे। तो हमें देखे नेब य पार्ट की धरण क्वेश्चन है यार आलोचनार दिखे एगोब। प्रथम जेटा 2019 छाड़े इस टाइपर क्वेश्चन देखे नाओ तुम्हरा स्क्रिने आछे। एन एग्जाम्पल अफ इंग्लिश फ्रिकेटिव साउंड इज एखे अपशन देव आज इंग्लिश फ्रिकेटिव साउंडर। तो अने ये प्रश्न समस्या समाधान करते प्रब्लेमे पड़े अने के बोल जे सर ये कोश्चनगुलो क्यों सल्व आउट करब। सो से शिखब ये नेक्स्ट दो नम्बर जो कोश्चन रही है आईडेंटिफाई द वर्ड हयार हयार एखे हमें मजखने जेटा साउंड ऑकर्स अर्थात एखे थीटा एक आवे हाँ थीटा ए बबे साउंड थीटा साउंड ऑकर्स पेपर वाने खूब सम्भवतः कोश्चन इस आईडेंटिफाई द वर्ड्स हयार थीटा साउंड ऑकर्स ठीक है एखे थीटा हो थीटा साउंड कोनटार मध्य आसछे एखे अपशन देव आधरणे कोश्चन अने के देखे खूब चिंता पड़े गए जगू एक्चुअलि कोथा थेके आसछे कि कोश्चन। तो से नहीं देखो तो इंग्लिश जे कन्सोनेंट आम्रा भावेल कन्सोनेंट जानी इंग्लिश लेटारेर मध्ये तो क्लासिफिकेशन अफ कन्सोनेंट आम्रा जदि पढ़ी सेखाने आम्रा पाबो मैनार्स अफ आर्टिकुलेशन। मैनार्स अफ आर्टिकुलेशने एखाने छयटा मैनार आछे प्लोसिव एफ्रिकेट नेजल फ्रिकेटिव्स एप्रक्सिमेंट्स और एक लेटरल एप्रक्सिमेंट्स। तो टोटाल एखाने छयटा मैनार रयेछे सेगुलो थेके एकटा आमी नियेछि आजकेर जोन्नो खुबी इम्पोर्टेंट एटा एखान थेकेई क्वेश्चन बार बार आसते देखा जाच्छे। तो सेजोन्नो भाबलाम एटाई करिये दिई। सो फ्रिकेटिव्स आमादेर जे मैनार्स सेटा निये आमरा आजके स्टाडी करब एबं एखान थेके आशा करा जाय एकटा क्वेश्चन तोमरा पेये जाबे पेपारे। तो फ्रिकेटिव्सटा कि फ्रिकेटिव्स होच्छे फ्रिकेटिव कन्सोनेंट साउंड एर माने होच्छे देखो एक लाइने सहज भाषा बोलते गेले लेट एयर आउट स्लोलि बिटुईन ए स्मल स्पेस अर्थात कि बतास के छोट स्पेस दिए बेरिए दीते दाओ अर्थात आम्रा जखन आवाज़ करी कथा बोली शब्द करी शब्द उत्पन्न करी तखन एयरटा जदि आमादेर दुटो ठोटेर छोट फाँक दिए बेरिए जाए सेटाई होच्छे फ्रिकेटिव ठीक आछे। एक्चुअलि एखाने दुई धरनेर साउंडर क्षेत्र दुई धरनेर आमरा जखन किछु बोली सेखाने दुई धरनेर साउंड हय एकटाके बोली हय बला हय वॉयसलेस वॉयसलेस शब्द बा जेटाके आमरा साउंड बोली हिजिंग जेटाके आमरा बोली हिजिंग होच्छे वॉयसलेस एखाने वॉयस होबे ना आर वाजिंग होच्छे वॉयस्ड अर्थात एखाने वॉयस भोकाल कर्डटा काँपबे। आमरा जखन बोली जेमन धरो हाय हाय हा हा जखन बोलछि हा एभाबे जखन हा करी तखन देखबे आमादेर भोकाल कर्डटा काँपछे नाकि काँपछे ना तुमि निजे अनुभव करते पारबे। किछु शब्द देखबे ठोट थेके मुख थेके बेरिये आसछे आमादेर जे कण्ठ स्वरटा जेटा भोकाल कर्ड बोली सेटा काँपछे ना। आबार किछु क्षेत्रे जखन बोली बाज हाँ बाज बाज बाजिंग बाजिंग ठीक आछे तखन देखबे आमादेर भोकाल कर्डटा काँपछे केंपे केंपे आवाज़टा आसछे। आर जखन बोली हिसिंग हिसिंग देखबे हिसिंग आमादेर एटा जस्ट दाँत ठोट ए मुखेर सामने जायगाटा थेकेई ठोट दिए आवाज़टा बेर होच्छे ठीक आछे लिप्स एगुलो काजे लागछे। किन्तु जखन बोलबो बाजिंग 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 ठीक आछे देखबे गलार कण्ठनालीटा हाँ भोकाल कर्डटा आछे ना ओटा काँपबे। तो এভাবে হিসিং এবং বাজিং বলা হয়েছে। হিসিং হচ্ছে যেটা ভয়েসলেস যে সাউন্ডগুলো আর বাজিং হচ্ছে যেগুলো ভয়েসড ভোকাল কর্ড কাঁপবে। ওকে ফ্রেন্ড এই দুটো ব্যাপার মনে রাখবে। এখন আমরা ফ্রিকেটিভ কনসোনেন্ট সাউন্ডের মধ্যে
কি কি কনসোন্যান্ট সাউন্ড আছে সেগুলো আমরা জেনে নেব। কারণ গতবার পেপার টুতেই কোশ্চেন এসেছিলো ফ্রিক হুইচ অফ দ্য ফলোয়িং, আমি কোশ্চেনটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, যেখানে এক নম্বর যে কোশ্চেনটা ছিল অ্যান এক্সাম্পল অফ ইংলিশ ফ্রিকেটিভ সাউন্ড ইজ, ঠিক আছে, অর্থাৎ একটা ফ্রিকেটিভ সাউন্ডের এক্সাম্পল দিতে বলা হয়েছে। তো আমরা সেজন্য আমাদেরকে জানা থাকতে হবে ফ্রিকেটিভ সাউন্ডগুলো কী কী। তো ফ্রিকেটিভ সাউন্ডগুলো হচ্ছে, আমরা ইংরেজিতে দেখো কিছু লেটার দিয়ে দেখছি আমরা যে কনসোনেন্টগুলো পাই তার মধ্যে একটা হচ্ছে এফ, ঠিক আছে, এফ একটা কনসোনেন্ট আছে, এফ ভি আছে, ঠিক আছে, এফ ভি, এরপর আছে এই যেমন এইটা, এই একটা সিম্বল, আর একটা সিম্বল হচ্ছে এই সিম্বলটা, ঠিক আছে, থিটা ডেল্টা যে সিম্বলগুলো সেগুলো দিয়ে আমরা ফ্রিকেটিভ সাউন্ডকে নির্দেশ করি। এরপর রয়েছে এই সাউন্ডটা, এইটা, এরপর এটা তোমরা সকলেই চেনো, এরপর আরেকটা আছে, ঠিক আছে, এস আর জেড যেটা, সেগুলো আমরা ফ্রিকেটিভ সাউন্ডের ক্ষেত্রে নেব। আরও রয়েছে দুটো স্পেশাল এস যেটা আমরা বলি, এটাকে একটু বর্ধিত করে এভাবে যেটা পাই শ সাউন্ড, আর একটা এইটা, এটা হচ্ছে জ সাউন্ড, আর একটা হচ্ছে এইচ। এই টোটাল নয়টা, এই নয়টা হচ্ছে ফ্রিকেটিভ কনসোনেন্ট সাউন্ড। তো ফ্রেন্ড, এখানে দেখবে তোমরা কোশ্চেনে দেখবে যে এই ধরনের থাকে, এভাবে মনে করো একটা, যেমন পেপার ওয়ান অ্যান্ড 2019 যেটা এসেছিলো যে এভাবে দাগ দিয়েছে দুটো, মাঝখানে একটা থিটা দিয়েছে, তাহলে এই সাউন্ডটার কথা বলা হয়েছে। তাহলে এই যে দাগ দুটো দেওয়া হয়েছে এগুলোর মানে কী? এখানে এগুলোর মানে হচ্ছে সাউন্ড। যেমন আমরা এটাকে বলবো, এটাকে ইংরেজি বর্ণমালা কি বলি? পি বলি। কিন্তু যখন এই দুটো দাগ আমরা দিয়ে দিছি সাইডে, এখন এটাকে আর পি বলবো না, এটা সাউন্ডটা কীরকম হয় সেটা বলবে। এটা একটা সাউন্ড হয়ে গিয়েছে, সাউন্ড সিস্টেমকে বোঝানোর জন্য ব্যবহৃত হয়ে গেছে। তো এখন এটাকে বলবো প, প, এই যে প সাউন্ডটা, এটাই হচ্ছে এখানে নির্দেশ করছে। এখন আর পি বললে হবে না, এখন সাউন্ডটা কী সেটা বলতে হবে। তো মোটামুটি নয়টা ফ্রিকেটিভ কনসোনেন্ট সাউন্ড কী কী আছে তোমরা নিশ্চয় দেখে নিয়েছ, আমরা এগোতে থাকি। উচ্চারণ করবার সময় দুটো অর্গান ক্লোজলি মিলিত থাকবে, তবে স্মল স্পেস থাকবে যার মধ্য দিয়ে কিছুটা বায়ুটা আসতে বের হবে, ঠিক আছে। ফ্রিকেটিভ কনসোনেন্ট সাউন্ডের ক্ষেত্রে উচ্চারণ করার সময় আমাদের যে অর্গান সেগুলো ক্লোজলি মিলিত হবে, দুটো আমাদের যে ঠোঁটগুলো খুব ক্লোজলি থাকবে, যেমন প, ব, আমরা যখন বলি দেখো ক্লোজ হয়ে যাচ্ছে একেবারে, হ্যাঁ, ঠোঁট দুটো তুমি নিজেই বলে দেখতো, প, যেমন ফ, ব, যাই বলো না কেন আমাদের ঠোঁটগুলো, অ্যালভিওলার রিজ, জিহ্বা, এগুলো সব ক্লোজ হয়ে যাচ্ছে, কাছাকাছি চলে আসছে, ছোট্ট ফাঁক দিয়ে বাতাসটা বের হচ্ছে, ঠিক আছে। তো হচ্ছে ফ্রিকেটিভ কনসোনেন্ট সাউন্ডের একটা বিশেষ বৈশিষ্ট্য। সো ফ্রিকেটিভ সাউন্ড কয়টা আছে? ফ্রিকেটিভ সাউন্ড হচ্ছে মোট নয়টি, সেগুলো কী কী সেটা আমি অলরেডি তোমাদেরকে বলেছি, এখন আমরা ডিটেলসে দেখব। প্রথম যেটা এফ যেটা আছে, এফ, ঠিক আছে, এফ তো সাউন্ড হয় না, এফ হচ্ছে একটা লেটার, যেটা সাউন্ডটা হচ্ছে ফ লেটার, ঠিক আছে, ফ, ফ, অর্থাৎ ঠোঁট থেকে, ঠিক আছে, এভাবে আসবে আওয়াজটা, কিন্তু ভোকাল কর্ড কাঁপবে না, সেজন্য এটা হচ্ছে ভয়েস লেস, ভয়েস লেস। আর ব যেটা, ভি যেটা আছে সহজ কথায়, এটা ভ সাউন্ড, সেটা হচ্ছে ভয়েসড, অর্থাৎ ভোকাল কর্ডটা কাঁপবে। কোনটা ভয়েস লেস, কোনটা ভয়েসড, সেটা খুবই ইম্পর্ট্যান্ট। এখানে এফ আর ভি তোমরা দুটো একত্রে লিখবে, এক প্রথমটা ভয়েস লেস, এফ, ফ, যখন আমরা বলি ফ, তখন দেখবে ঠোঁট দুটো ক্লোজ হবে এবং ফ সাউন্ডটা বেরিয়ে আসবে, কিন্তু ভোকাল কর্ডটা কাঁপবে না, সেজন্য এটা ভয়েসলেস। আর ভ, যখন আমরা ভ সাউন্ডটা করব, ভ, তখন দেখবে ভোকাল কর্ড কাঁপবে, কণ্ঠনালী থেকে, কণ্ঠস্বর যেটা, ষড়যন্ত্র যেটা, ষড়যন্ত্র থেকে কিন্তু আওয়াজটা আসবে, সেটা কেঁপে। তো এটাকে বলা হয়, যেটা প্রথমটা ফ সাউন্ড বা এফ দিয়ে যেটা আছে ভয়েসলেস, সেটা হচ্ছে লেবিও ডেন্টাল। আর
প্লেসটা আর কি, প্লেস অনুসারে হচ্ছে এটা, কারণ আপার লিপ এবং লোয়ার লিপ মিলিত হয়ে এই সাউন্ডটা হচ্ছে ভয়েসলেস ফ, ঠিক আছে। তো লেবিও ডেন্টাল সাউন্ড বলা হয় এটাকে, আর দুটোই লেবিও ডেন্টাল সাউন্ড। এক্সাম্পল, যেমন ফ্রিকেটিভ একটা সাউন্ড, ফ্রিকেটিভ একটা শব্দ, এটা আমরা বলো ফ্রিকেটিভ, ফ্রি ফ্রি, যখন ফি উচ্চারণটা করছি আমরা, ফ উচ্চারণটা হচ্ছে, দেখবে ভোকাল কর্ড কাঁপবে না। কিন্তু যখন আমরা বলবো ভেরি ভেরি ভেরি, তখন কিন্তু ঠিকই আমাদের ভোকাল কর্ডটা কাঁপবে। তো হয়েছে, তো আমরা এফ সম্পর্কে কী জেনেছি, এফ যে সাউন্ডটা দিয়েছি এটা ভয়েসলেস লেবিও ডেন্টাল, এটার একটা এক্সাম্পল ফ্রিকেটিভ যে কোনো এফওয়ালা শব্দ। ভি দিয়ে যেটা আছে ভয়েসড, যেটা ভয়েসড মানে ভোকাল কর্ড কাঁপে, যেমন এক্সাম্পল হচ্ছে ভেরি, এটাও লেবিও ডেন্টাল সাউন্ড দুটোই, ঠিক আছে ফ্রেন্ড। এবং এক্ষেত্রে আমাদের কোন অর্গানগুলো কাজে লাগছে, আপার লিপ এবং আপার টিথ, সরি লোয়ার লিপ এবং আপার টিথ, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। লোয়ার লিপ আমাদের ঠোঁটের নিচের অংশ, দাঁতের উপরের পালির দাঁতগুলোর সাথে লেগে সাউন্ডগুলো হবে ফ ফ, হ্যাঁ, নিচের ঠোঁট উপরের দাঁত এ দুটো লাগিবে, লাগাবে, ক্লোজ করবে, এরপর বলবে, প্রথমে লাগাও উপরের দাঁত নিচের ঠোঁট, এরপর বলো ফ ফ্রিকেটিভ ভ ভেরি, ঠিক আছে, তাহলে সঠিক উচ্চারণটা আসবে। নেক্সট যে দুটো আছে তোমরা দেখে থাকবে পেপারে, একটা হচ্ছে থিটা, এটা হচ্ছে থিটা সাউন্ড, আর পরেরটা হচ্ছে ডেল্টা সাউন্ড, ঠিক আছে। তো থিটা যেটা সেটা হচ্ছে ভয়েসলেস, ভয়েসলেস থ উচ্চারণ, ঠিক আছে। বাংলায় আমরা যেটাকে থ উচ্চারণ করি, দেখো থিং থিঙ্ক থ, আরেকটা ভয়েসড যেটা সেকেন্ড যেটা সেটা হচ্ছে ইন্টারডেন্টাল, সেটাকে আমরা বলবো দুটো ইন্টারডেন্টাল দাঁত, ঠিক আছে, টিথ টাং টিথ, দুটো দাঁতের উপরের পালে নিচের পালে দাঁতের মাঝখানে জিব্বাটা দাও, জিব্বাটাকে দু হালকা করে উপরে নিচে দাঁত দিয়ে কামড়িয়ে ধরে উচ্চারণটা করবে, যেমন থিঙ্ক দ্যাট, ওকে। তো যখন থ উচ্চারণ আসবে, থ থিঙ্ক বলতে আমরা থ উচ্চারণ হচ্ছে, তাহলে এটা আমরা বলবো এটা হচ্ছে থিটা সাউন্ড, আর যেটা দ্যাট দ উচ্চারণ হচ্ছে এটাকে আমরা বলবো ডেল্টা সাউন্ড, ঠিক আছে। তো এখান থেকেই যে পেপারে কোশ্চেনটা এসেছিল তোমরা দেখে নাও, দু নম্বর কোশ্চেনটা, আইডেন্টিফাই দ্য ওয়ার্ড হোয়ার থিটা, এখানে এই জায়গাটাতে কী হবে, এখানে এখানে হবে, এভাবে হবে সিম্বলটা, ঠিক আছে, থিটা থিটা সাউন্ডস অকার। তাহলে যে অপশানগুলো আছে, প্রথমে আছে কি থ্রেড, বি নম্বর আছে দেন, সি নম্বর আছে দোজ, ডি নান অফ দিস। তাহলে থিটা হচ্ছে থ, বাংলায় থ যে সাউন্ড হয় ওই টাইপের হবে থ্রেড, তাহলে থ্রেড হবে সঠিক উত্তর, এভাবে হয়েছিল। তো আমরা আরেকটু এগোবো, নেক্সট যেটা হচ্ছে এস আর জেড, যেটা জ, ঠিক আছে, এস মানে এটার এটা সাউন্ডটা কীরকম হবে, এরকম হবে, শোনা যাচ্ছে কি না জানি না, এমন হবে, ঠিক আছে। স্লো, আমরা স্লো বলতে প্রথমে এস একটা শব্দ আসছে, দেখো স্লো স্লো, ঠিক আছে, এটা হচ্ছে অ্যালভিওলার, অ্যালভিওলার সাউন্ড বলা হয় আমাদের, অ্যালভিওলার রিজ এক্ষেত্রে হেল্প করে সাউন্ড হতে, সেজন্য এটা অ্যালভিওলার সাউন্ড। এস যেটা এটা হচ্ছে ভয়েসলেস, আর যেটা জেড আছে জেড জ জ জ জ, ঠিক আছে, যে জ উচ্চারণ হচ্ছে সেটা হচ্ছে ভয়েসড, অ্যালভিওলার সেটাও। তো এক্সাম্পল দেখো না, এস হচ্ছে স্লো, আর জেটের এক্সাম্পল আছে জো, যখন আমরা ভয়েস ভোকাল কর্ডটা কাঁপছে এবং ভয়েসড হচ্ছে, আর স্লোর যখন বলি স্লো স্লো স্লো, দেখো স্লো এসের সাউন্ডটা কিন্তু ভয়েসড হচ্ছে না, কিন্তু জো বলতেই কিন্তু এটা ভয়েসড, ভোকাল কর্ড কাঁপছে দারুণভাবে। তো এক্ষেত্রে আমাদের কোন পার্টগুলো কাজে লাগছে, টিথ টিথ টাং অ্যালভিওলারের সাথে লাগবে, টিতে টিতে লাগবে, প্রথমে দুটো টিথ একত্র লাগাও উপরে পালি নিচের পালি দাঁতগুলো লাগিয়ে, এরপর টাং আমাদের জিব্বাটা উপরে যে
জায়গাটা আছে, জিহ্বার ঠিক উপরে ছাদটা অ্যালভিওলার, তো অ্যালভিওলার সাথে জিহ্বা লাগবে এবং উচ্চারণটা হবে স্লো, সঠিক উচ্চারণটা হবে জ। ওকে, নেক্সট আমরা দেখব এখান থেকে এবছর কোশ্চেন আসতে পারে, এখন যেটা পড়বো সেখান থেকে। তো এখানে প্রথম যেটা আছে, এটা হচ্ছে আমরা বলেছি একটা সাউন্ড, ওখানে লিখতে পারিনি, এটা আমি এখন লিখে দিচ্ছি। দেখো এইভাবে এসটাকে আমরা যদি একটু বিবর্ধিত করে দিই এমন আসে, ঠিক আছে, লম্বা করে এই এই সাউন্ডটা, এই সাউন্ডটা নিয়ে আমরা প্রথম বলবো। এটা হচ্ছে যেমন ধরো শিপ, শি, এমন টাইপের একটা শব্দ হয়, ঠিক আছে, শি শব্দটা আর কি, তালের বাস টাইপের, যেমন ওকে এই টাইপের শব্দটা হবে, যেমন শিপ, শিপ এস এইচ আছে, ঠিক আছে। বা আমরা যদি বলি ম্যানশন, তখন স যে শব্দটা হচ্ছে ম্যানশন, TION, ঠিক আছে, MENTION, ম্যানশন। তাহলে কীভাবে, আচ্ছা এটা একটু বলে দিই যে এই সাউন্ডটা আমরা যেটা বলছি এটা ভয়েসলেস এমন টাইপের হবে, ভোকাল কর্ড কাঁপবে না, এটা পালাটো অ্যালভিওলার, আর সাউন্ড স্পেসটা টিথ টিথ একত্র হবে, দাঁতে দাঁতে লাগবে, শিপ যখন আমরা বলবো, যেমন এস এইচ আছে, এস এইচ থাকলে এটা একটা চেনার উপায়, একটা শব্দ তোমাদেরকে যেটা দেওয়া থাকবে সেটাতে যদি এস এইচ থাকে তোমরা সেটাকে ধরে নেবে, তখন এই সাউন্ডটা হচ্ছে, তখন তুমি ধরে নেবে যে এই সাউন্ডটা হচ্ছে, ঠিক আছে, এস এইচ। অথবা TION যদি থাকে, এখানে নিচে দিয়ে লেখা আছে তোমরা দেখো একটু, এই যে এস এইচ বা TION থাকলে শব্দের মধ্যে সেগুলো সাধারণত এই সাউন্ডটা হয়, এই সাউন্ডটা হয়। ওকে ফ্রেন্ড, এটা ভালোভাবে লক্ষ্য করো, এটা খুবই ইম্পর্ট্যান্ট ব্যাপার, এটা দিয়ে তুমি চিনতে পারবে। যখন তোমাকে দেওয়া হবে টেম্পটেশন, ঠিক আছে, তখন দেখবে টেম্পটেশনের মধ্যে লাস্ট আছে কি TION, TION থাকলে তুমি বুঝবে যে কোন সাউন্ডটা এই সাউন্ডটা আছে, ঠিক আছে, আইডেন্টিফাই করতে পারবে ব্যাপার আসলে। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই সাউন্ডটা, এই সাউন্ডটা, হ্যাঁ, এটা একটা যে যে আমরা জেড বললাম, জেডের একটা বর্ধিত রূপ বলা যায় এটাকে, এটা হচ্ছে ভয়েস, যেহেতু জেড জ, জ উচ্চারণ হচ্ছে, এখানে আরেকটু ভারী গরু গম্ভীরভাবে হবে, যেমন পালাটো অ্যালভিওলার, এটা প্লেস অফ আর্টিকুলেশন বললে, যেমন ভিজন, ভিজন। তা এক্ষেত্রে দেখো ভোকাল কর্ডটা কী পরিমাণে কাঁপছে, ভিজন, ভিজন, হ্যাঁ, জ, জ উচ্চারণটা হবে এখানে, ঠিক আছে। এখন কীভাবে চিনবে এই সিম্বল, এই সিম্বলের সাউন্ডটা হচ্ছে কিনা, কোন শব্দের মধ্যে হচ্ছে সেটা চেনার উপায় হচ্ছে, সেটা চেনার উপায় হচ্ছে শব্দের মধ্যে এস আই অথবা এস আই ওয়েন থাকবে, যেমন ভিজন যে শব্দটা, ভি আই এস আই ওয়েন, ভিজন, ভীষণ না, ভীষণ নয়, এটা হচ্ছে ভিজন, ভিজন, ঠিক আছে, জ উচ্চারণ হবে এবং সাউন্ড সিম্বলটা হচ্ছে এইভাবে থাকবে, ঠিক আছে, এমন একটা সাউন্ড সিম্বল থাকবে। তাহলে এই সাউন্ড সিম্বলের ওয়ার্ডটা খুঁজতে তখন যখন তোমাকে আইডেন্টিফাই করতে বলা হবে, তখন তুমি দেখবে ওয়ার্ডের মধ্যে এস আই অথবা এস আই ওয়েন, এস আই অথবা এস আই ওয়েন আছে কি না, এস আই অথবা এস আই ওয়েন থাকলে সেটাই হবে এই সাউন্ড সিস্টেমের পার্ট। তো নেক্সট আমরা সাউন্ড, সাউন্ড, ঠিক আছে, হা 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 আওয়াজটা বাদ দিলে আমরা যদি বলি শুধু হা করো, ঠিক আছে, এটাই হবে এখানে ভয়েসলেস, এখানেও ভোকাল কর্ড কাঁপবে না, যেটাকে আমরা বলি গ্লোটাল সাউন্ড, গ্লোটাল সাউন্ড একটাই আছে এইচ দিয়ে, যেটা আছে অ্যাকচুয়ালি এইচ সাউন্ডও নয়, এইচ দিয়ে আমরা চেনার জন্য এগুলো লেখা সিম্বল, কিন্তু এটা উচ্চারণটাই হচ্ছে সাউন্ড, যেমন যেটা আওয়াজটা হা, ওকে, তো যেমন হাপানিয়া, হাপানিয়া যখন আমরা বলি এই হা হচ্ছে গ্লোটাল এইচ সাউন্ড, ওকে, এই হচ্ছে তোমার প্লোসিভ, সরি প্লোসিভ নয়, এ হচ্ছে তোমাদের যে ফ্রিকেটিভ কনসোনেন্ট সাউন্ড। এখন দেখো পেপারে যে প্রথম কোয়েশ্চেনটা ছিল, অ্যান এক্সাম্পল অফ ইংলিশ ফ্রিকেটিভ সাউন্ড ইজ, অপশান দেওয়া আছে, বি দেওয়া আছে, এস দেওয়া আছে, জ্যাড দেওয়া আছে, নান অফ দিস আছে, এই কোয়েশ্চেনটাতে দেখো কত বড় ভুল করেছিল তখন যিনি কোয়েশ্চেন তৈরি করছিলেন, যেভাবেই হোক
অন্য যে কোনো কারণে এটা ভুল হয়েছে। সো এখানে বি এবং সি দুটো অপশানই কিন্তু সঠিক, বি সি, সেজন্য এটার মার্কস সকলকে দিয়ে দেওয়া হয়েছিল ওই ছাড়ে সময় যারা আনসার করেছিল। এখানে এইচ আর জেড এই দুটোই আমরা একটু আগে পড়েছি ফ্রিকেটিভ কনসোনেন্ট সাউন্ডের মধ্যে। তো ওরা এক্সাম্পল জিজ্ঞেস করেছিল যে ইংলিশ ফ্রিকেটিভ সাউন্ডের একটা এক্সাম্পল, এখানে অলরেডি দুটো এক্সাম্পলই কিন্তু দেওয়া আছে। তো এইচ এবং জেড দুটোই অর্থাৎ বি সি দুটোই হচ্ছে এখানে কারেক্ট আনসার, ঠিক আছে। এটা হুবহু তোলা ওই পেপার থেকে, 2019 পেপার টু থেকে তুলে নিয়েছি, আর এটা এসেছিলো পেপার ওয়ানে। তো দেখেছো কী ধরনের কোশ্চেন হতে পারে। এখন আর কী টাইপের কোশ্চেন এখান থেকে আসতে পারে, এখান থেকে তোমাকে জিজ্ঞেস করা যেতে পারে। ওই দুটো প্যাটার্ন তো তোমরা দেখেছো যেগুলো গতবার এসেছিলো। এছাড়া গ্লোটাল সাউন্ড কোনটি তোমাকে জিজ্ঞেস করতে পারে, গ্লোটাল সাউন্ড হুইচ অফ দ্য ফলোয়িং ইজ অ্যান এক্সাম্পল অফ গ্লোটাল সাউন্ড, তখন তুমি এইচ সিম্বল দেখে তুমি চিনে যাবে এটা গ্লোটাল সাউন্ড, ঠিক আছে। অথবা তোমাকে এই দুটোর উপরে কোশ্চেন এবছর আসতে পারে, খুবই ইম্পর্ট্যান্ট এগুলো। একটা হচ্ছে এইটা নিশ্চয় তোমাদের মনে আছে, আর একটা হচ্ছে এটা। একটা হচ্ছে স, তালের বা স টাইপের উচ্চারণটা হবে এস এইচ দিয়ে, যেটা এই প্রথম সাউন্ডটা। এরপর একটা জ টাইপের হবে ভিজন, ঠিক আছে, এস আই বা এস আই ওভেন থাকবে, সেগুলো তোমরা পড়েছ। এখান থেকে জিজ্ঞেস করা হতে পারে যে কোন কোন অর্গানগুলো কাজে লাগছে, এক্ষেত্রে টিথ অ্যান্ড টিথ, ঠিক আছে, এবং প্লেস অফ আর্টিকুলেশন কোনটা জিজ্ঞেস করতে পারে। তখন ভয়েস এবং ভয়েসলেস কিনা, এটা পুরোটা একটা অপশান হতে পারে, আমি লাল দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। যেমন ভয়েসলেস পালাটো অ্যালভিউলার, এই সাউন্ডটা দিয়ে তোমাকে জিজ্ঞেস করবে এই সাউন্ডের ক্যারেক্টারিস্টিক্স কোনটি, এটা কি ভয়েসড পালাটো অ্যালভিউলার, নাকি ভয়েসলেস পালাটো অ্যালভিউলার, নাকি ভয়েসড অ্যালভিউলার, এভাবে অপশান করতে পারে, ঠিক আছে। তাহলে এই সবগুলো পয়েন্ট মনে রাখবে এমন করে। তো এখানে 9টা আছে, খুব বেশি কঠিন হবে না, যখন তোমরা গুছিয়ে লিখে নেবে 15 থেকে 20 মিনিট স্টাডি করলে আশা করি 1 নম্বর তোমরা পেয়ে যেতে পারবে। সো ফ্রেন্ড, আজকে এই পর্যন্ত। যখন আমি সময় পাবো, যখন সময় সুযোগ হবে, তখন আমরা সম্পূর্ণ কনসোনেন্ট ক্লাসিফিকেশনটা আমরা করার চেষ্টা করব। সকলের জন্য শুভকামনা রইল, বাই বাই।